এক জঙ্গলে এক ময়ূর থাকত। সে ছিল অত্যন্ত সুন্দর। ময়ূর তো সকলেই সুন্দর হয়, কিন্তু এই ময়ূরের নিজের সৌন্দর্য নিয়ে ভীষণ অহংকার ছিল। সে নিজেকে সকলের থেকে আলাদা ভাবত আর অন্য পশু পাখিদের তুচ্ছ মনে করত। যখনই বৃষ্টি নামত সে আনন্দে নাচত, আর নিজের সুন্দর পেখম দেখে তার অহংকার আরও বেড়ে যেত। জঙ্গলের অন্যান্য পশু পাখিরা তার সৌন্দর্যের প্রশংসা করলেও তার অহংকারী ব্যবহারে সকলেই বিরক্ত ছিল। একদিন সবাই মিলে ঠিক করলো যে তার অহংকার ভাঙার একটা উপায় বের করতে হবে। একদিন সন্ধেবেলা ফের বৃষ্টি নামল, আর ময়ূর পেখম মেলে আনন্দে নাচতে শুরু করলো। ঠিক তখনই এক কোকিল তার কাছে গিয়ে বলল, বাহ ময়ূরদা, কি দারুণ নাচেন আপনি! এমন পেখম তো মনে হয় সারা পৃথিবীতে আর কারোরই নেই। ময়ূর গর্ব করে বলল, হ্যাঁ, সেটা ঠিকই বলেছ। তোমার কালো পালকের চেয়ে আমার পেখম অনেক সুন্দর। কোকিল বলল, আমি তো আপনার সামনে কিছুই নই। এটা শুনে ময়ূর আরো গর্ব করতে লাগলো এবং জোরে হেসে উঠল। তখন কোকিল ফের বলল, চলুন না একসঙ্গে একটা গান গাই, তাহলে আপনার নাচ আরো উপভোগ্য হবে। ময়ূর সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল এবং খুব উৎসাহের সঙ্গে গান গাইতে লাগলো। কিন্তু গান গাইতে গিয়ে সে বুঝতে পারল তার কণ্ঠস্বর অতটা ভালো নয়। তারপর কোকিল গান শুরু করলো। তার সুরেলা কণ্ঠস্বর শুনে ময়ূর লজ্জায় পড়ে গেল। জঙ্গলের সব পশু পাখিরা সেখানে জড়ো হয়ে কোকিলের গান শুনল এবং তার সুমধুর গলার প্রশংসা করল। তখন কোকিল ময়ূরকে বোঝালো, ঈশ্বর প্রত্যেককে ভিন্ন ভিন্ন গুণে সাজিয়েছেন। কারোরই নিজের গুণ নিয়ে অহংকার করা উচিত নয়। প্রত্যেক প্রাণীর মধ্যেই কিছু না কিছু বিশেষ গুণ থাকে। ময়ূর এই কথাটা বুঝতে পারল, আর সেদিন থেকেই সে নিজের সৌন্দর্য নিয়ে অহংকার করা বন্ধ করল এবং সকলকে সম্মান করতে শুরু করলো।